মানেই ভ্রমণ পিপাসু জাতি, আর সকল ভ্রমণ পিপাসু বাঙালির কাছে পাহাড় অত্যন্ত প্রিয় এক গন্তব্য। প্রকৃতির মাঝে আপনার প্রিয়জনদের সাথে কিছু স্মরণীয় মুহূর্ত কাটাতে আসতেই পারেন নর্থ বেঙ্গলের একটি খুব সুন্দর ছোট্ট মনোরম পাহাড়ি গ্রাম ঋষভ। আগের ভিডিওতে ঋষভ পৌঁছানো এবং যেই হোমস্টেতে আমরা রয়েছি তার পুরো ডিটেলস আপনাদেরকে দিয়েছি। আজকে যাব এই ঋষভের ছোট্ট গ্রামটিকে পায়ে হেঁটে ঘুরে দেখতে। আমরা দুপুরের লাঞ্চ সেরেই বেরিয়ে পড়লাম এই ঋষভ গ্রামটিকে পায়ে হেঁটে ঘুরে দেখতে। যতই বেলা যায় ততই মেঘেরা হাতের মুঠোর কাছে চলে আসে, তাই সেইভাবে হয়তো ঘুরে দেখতে পারবো না, তাই দুপুরবেলাতেই বেরিয়ে পড়লাম। এটি হলো সিলভান হোমস্টে। আমাদের লাভলি হোমস্টে ঠিক পেছনের পথ ধরেই উঠতে থাকলাম পাহাড়ের ওপর দিকে। তো সেখানেই রয়েছে এই সিলভান হোমস্টে। এই হোমস্টেটির থেকেও খুব সুন্দর ভিউ আমরা দেখতে পাচ্ছি। এই ঋষভ গ্রামে গুটি কয়েক বাড়ি এবং রিসর্ট ছাড়া তেমন কিছুই চোখে পড়বে না। চোখে পড়বে শুধুই প্রকৃতির অপূর্ব সৌন্দর্য এবং চোখ ধাঁধানো কাঞ্চনজঙ্ঘার সাদা বরফের চূড়াসহ আরও অনেক অজানা শৃঙ্গ। এছাড়া রয়েছে নানান জানা অজানা রং বেরঙের পাহাড়ি ফুল গাছ। ওই যে দূরে সুন্দর সুন্দর হোমস্টে এবং বাড়িগুলি পাহাড়ের ধাপে ধাপে সাজানো রয়েছে, আমরা ঠিক ওই দিকটাতেই যাব। প্রায় 8,500 ফুট উচ্চতায় অবস্থিত পাহাড়ের ধাপে ধাপে বিভিন্ন রকমারি ফুলে ঢাকা ছোট্ট সাজানো গ্রাম এই ঋষভ। চারিদিকে ছোট ছোট বাঁশ গাছ। এই পাহাড়ি পথ ধরে আরও 2 কিলোমিটার হেঁটে ওপরের দিকে গেলেই টিফিনদারা ভিউ পয়েন্ট। তবে আমাদের সাথে আমাদের মেয়ে, ও যেহেতু খুব ছোট, ওকে কোলে করে নিয়ে যাওয়াটা ভীষণ টাফ। সেই কারণে আমরা এইবারের মতো টিফিনদারাতে যেতে পারলাম না। তবে পরে যদি কখনো আসি নিশ্চয়ই যাব। সুন্দর সাজানো গোছানো ঋষভ। প্রত্যেকটা হোমস্টেতে খুব সুন্দর করে ফুল গাছ দেওয়া। কোল থেকে নামবে না, অবস্থা দেখো। আমরা ঋষভে ঘুরতে ঘুরতে কিন্তু অনেক ধরনের পাখি দেখলাম। যারা বার্ড লাভার তারা অবশ্যই একবার ঋষভে চলে এসো।
পাহাড়ি গ্রামের এই বাড়ি এবং হোমস্টের সবথেকে বেশি আকর্ষণ হলো প্রত্যেকটা বাড়ি এবং হোমস্টেতেই নানান রং বেরঙের ফুল গাছ। এখানকার স্থানীয়রা পর্যটকদের জন্য বেশ কিছু কটেজ বানিয়ে রেখেছে। প্রত্যেকটা কটেজ থেকেই খুব সুন্দর ভিউ পাওয়া যায়, আর কাঞ্চনজঙ্ঘা তো দেখাই যায়। নিচে ডেসক্রিপশন বক্সে আমি কয়েকটি কটেজের নাম্বার দিয়ে রাখলাম। আপনারা যদি ঋষভ ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারগুলিতে যোগাযোগ করে আসতে পারেন। ঋষভে এসে এই দিকটাতেই পর্যটকরা বেশি ভিড় করে। আমরা যে দিকটাতে রয়েছি, যেখানে লাভলি হোমস্টেটা, সেখানে কিন্তু খুব কমই পর্যটক হয়। তবে আমরা যেহেতু নিরিবিলি পরিবেশটাই বেশি পছন্দ করি, তাই আমরা লাভলি হোমস্টেটাকেই বেছে নিয়েছিলাম। তবে এই দিকে হোমস্টের সংখ্যাটা বেশি রয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমরা যেখানে রয়েছি লাভলি হোমস্টে, আর ওই দিকে রয়েছে সিলভান হোমস্টে। তো আমরা মোটামুটি হেঁটে হেঁটে ঋষভের এই দিকে পুরো হোমস্টেগুলো দেখে নিলাম। এবার যাচ্ছে আমাদের লাভলি হোমস্টেতে। সাম্পাং হোমস্টে। দুদিকই ঘোরা হয়ে গেল। আমরা যাওয়ার সময় ওদিক দিয়ে গেছি, ওই ওপরটা দিয়ে, ওই দিক দিয়ে গিয়েছি, তো ওই ভেতরটা দিয়ে গিয়েছি। আসার সময় এদিক দিয়ে আসলাম। এত খারাপ, আমাকে ভয় পাচ্ছে। এদিকে যাওয়া যায়, কিন্তু ডিসিশন নিলাম আমরা এই দিকটাতে যাবো। তো দেখা যাক এদিকে কি আছে। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অল করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।